ধরে নিন আপনি গরিব আছেন। এতে ধরার কি আছে, আমি আছি গরিব। মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে? কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই। এটা তো হতে পারে ও আপনাকে ভালোবাসে। আরে স্যার আমরা ছেলে, আমাদের কাছে যদি টাকা না থাকে না তাহলে বাড়ির মানুষও আমাদের ভালোবাসে না, তো ওই কেন বাসবে?